ওয়েলকাম টু মাই চ্যানেল কালেকশন অ্যান্ড সলিউশন। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমরা দেখব কীভাবে আপনারা আপনাদের ভিডিওর অডিও সাউন্ডগুলো কীভাবে বাড়াবেন, সেটা আমি আজ আপনাদের দেখব। এই জন্য আমরা যে সফটওয়্যারটা ব্যবহার করব সেটা হলো অ্যাডোবি প্রিমিয়ার প্রো CC 2017। এটা আমরা ওপেন করব। তো বন্ধুরা আমাদের মূল পেজটা ওপেন হয়ে গেছে। তো চলুন আমরা যেই ভিডিওর অডিও সাউন্ডটা আমরা বাড়াবো এবং কমাবো সেটা আমরা নিয়ে আসবো। তো আমরা এখন ইম্পোর্ট মিডিয়া টু স্টার্ট এখানে ক্লিক করব। এখানে ডাবল ক্লিক করব। ক্লিক করলে আমরা এখন আমাদের আমাদের একটা ভিডিও নিব যার সাউন্ড খুব কম। আমরা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা ওপেন দিব। ডাবল ক্লিক করলে হবে, আবার ওপেন দিলেও হবে সিলেক্ট করে। তো আমাদের ভিডিওটা চলে আসলো। তো বন্ধুরা আমরা এখন এই ভিডিওটাকে ধরে আমরা এইখানে ছেড়ে দেব। ড্রপ মিডিয়া হেয়ার টু ক্রিয়েট স্ক্রিন, এখানে আমরা ছেড়ে দেব। ছেড়ে দিলে বন্ধুরা আমাদের মূল যে ভিডিওটা সেই ভিডিওটা চলে আসছে। একটা হলো ভিডিও পার্ট, উপরেরটা হলো ভিডিও পার্ট, নিচেরটা অডিও পার্ট, দুই পার্টে চলে আসলো। তো বন্ধুরা আমরা এখন দেখি যে ভিডিওটার কি অবস্থা। যে ভিডিওটার তো বন্ধুরা দেখুন সাউন্ড খুবই কম, খুব অল্প সাউন্ড শোনা যাচ্ছে। তো আমরা এর সাউন্ডটা কীভাবে বৃদ্ধি করা যায় সেটা আমরা এখন দেখব। তো এর জন্য আমরা যেখানে যাব সেটা হলো অডিও ইফেক্ট। রাইটে দেখবেন আপনারা অডিও ইফেক্ট আছে। এখানে অডিও ইফেক্টের এখানে আমাদের আছে ডাইনামিক প্রসেসিং। এই ডাইনামিক প্রসেসিংটাকে নিয়ে আমরা এই অডিওর পরে ছেড়ে দেব। অডিওর পর ছেড়ে দিলে দেখুন আমাদের এখানে একটা অপশন আসছে বা সাইডে রাইটের উপরে, এই যে ডাইনামিক প্রসেসিং, এটা এডিটের অপশন। এখানে আমরা এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে আমরা এখন ভিডিওটা ছেড়ে দিব। ছেড়ে আমরা এই যে অপশন আছে এটা আমরা উপরে নিচে করে দেবো, উপরে করে দেবো, তাহলে আমাদের সাউন্ডটা বেড়ে যাবে। আমাদের সাউন্ডটা অনেক বেশি, দেখুন। বা যে কোনো অডিও সাউন্ড আপনারা এখানে নিয়ে এসে আপনারা এখান থেকে বৃদ্ধি করতে পারবেন। আবার যে অডিও সাউন্ড আপনারা কমাতে চান সেটাও এখানে নিয়ে এসে কমাতে এবং বাড়াতে পারবেন। আবার কমে যাবে, দেখুন এগুলো আবার কমে যাচ্ছে। এখন দেখুন সাউন্ডটা অনেক কমে গেছে। আমরা আবার নিয়ে যাব, আবার ভিডিওটা আমরা চালাবো। তো বন্ধুরা এভাবে আপনারা আপনাদের ভিডিওর সাউন্ডটা খুব সহজে বাড়াতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি বাড়ানোর পরে আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হলো আপনাদের অডিও সাউন্ডের যেই নয়েজগুলো থাকে, যদি কোনো নয়েজ থাকে তাহলে আপনার এই অপশনে সার্চ অপশনে ডি নয়েজার লিখবেন। ডি নয়েজার, এই যে ডি নয়েজার, এই ডি নয়েজারটার আপনি এখানে অডিওর যে ফিল্টার আছে সেই ফিল্টারের উপরে ছেড়ে দিবেন। তো ফিল্টারের উপর ছেড়ে দিলে হবে কি আপনাদের যে নয়েজগুলো থাকে, ব্যাকগ্রাউন্ডের যে অনেক ধরনের নয়েজ থাকে সেই নয়েজগুলো দূর হয়ে যাবে। তো ভেবে আপনারা আপনাদের সেই নয়েজটা আপনারা খুব সহজে আপনারা কমাতে পারেন বা নয়েজটা দূর করতে পারবেন।